এবছর বন্যা জ্বর ডায়রিয়া এগুলো দেখা দিছে বন্যার কারণে। আমরা ঘর থেকে বাড়িতে বাঁচতে আসি না বন্যার কারণে, পানির কারণে। এই বছরকার বন্যায় আমরা খুব ক্ষতিগ্রস্ত, আমাদের ঘরের ভিতর পানি উঠে গেছে। এভাবে টানা বৃষ্টি হলে তো আমাদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। অলরেডি আমাদের বাসার মধ্যে পর্যন্ত পানি ঢুকে গেছে। নোয়াখালী শহরের মেন জলাবদ্ধতার মেন কারণটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থাটা। আসলে এখানে ভালো কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই। কালার এক্সপার্ট, জর্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট। নিয়মিত রাস্তা অফিসে যেতে হয়, তারা বাধ্য হয়ে পায়ে হেঁটে যাচ্ছে, কিন্তু বিভিন্ন ময়লা পানির কারণে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়াতেছে। একটু বৃষ্টি পড়লে পানি হয়ে যায়, একটুতে দেখেন কি অবস্থা, আমরা হাঁটতে পারতেছি না, গাড়ি নিয়ে যাইতে পারতেছি না। পানি প্রতিদিন বাড়তে আছে, আরো বাইরে থেকেও পানি আসতেছে। আর রাস্তা তো এমন অবস্থা হচ্ছে, চলাচলের কোনো ব্যবস্থাই নাই। আমরা গরমে তখন বাইরে গেছি না, আমরা ঘরের ভিতরে সব কিছু বাথরুম টাথরুম সব